সুন্দর একটা চাঁদ উঠেছে আকাশে, চারিপাশ ছেয়ে গেছে চাঁদের আলোয়। আর আমি দাঁড়িয়ে আছি ছাদের উপর, খুব সুন্দর লাগছে, সুবহানাল্লাহ। আর বেশ অসাধারণ একটা পরিবেশ ছাদের উপরে। এইরকমই একটা সন্ধ্যায় চিন্তা করছি বেরোবো, এবং ব্লগ করা হয়নি, ঈদের পরে আর কোনো ব্লগ দেওয়া হয়নি। আর আমি তো ডেইলি লাইফ ব্লগার, মানে আসলে আমার স্পেসিফিক কোনো বিষয় নিয়ে আমি ব্লগ করি না। আমার সামনে যা পড়ে সেটাই আমি আপনাদেরকে দেখাই, আর আমার নিজের যেটা ভালো লাগে তাই নিয়ে আলোচনা করি আপনাদের সাথে। তো এরকমই একটা ব্যাপার। তো চাঁদের আলোটা বেশ লাগলো, তো চিন্তা করলাম চাঁদটা আপনাদেরকে দেখাই। আর তারপরে বেরিয়ে গেলাম রাস্তায়। এখন চলে যাব মোটরসাইকেল গ্যারাজে, এবং সেখানে হালকা টুকটাক চেক আপ করিয়ে, সার্ভিসিং করিয়ে বেরিয়ে যাব আমি আর সিফাত। একটু ঘুরে আসব। ঘোরা হচ্ছে না, কারণ শহরের পরিবেশ একরকম, শহরের বাইরের পরিবেশ আরেক রকম। লম্বা ট্যুরে যে যাব, যা দেখছি আশেপাশের অবস্থা, পাহাড়ে যাওয়া নিষেধ। পাহাড়ের অনেক জায়গায় যাওয়া এখন নিষেধ আছে। আমার মনে হয় এখন নিষেধাজ্ঞা তুলেছে কিনা জানি না। ইচ্ছে ছিল বান্দরবনের দিকে যাওয়ার, বাট শুনলাম বান্দরবনে নাকি অনেকটাই রেস্ট্রিক্টেড এখন। তো যাওয়া হলো না, চিন্তা ভাবনা করে যাওয়া হলো না, আর সেরকম প্ল্যানও এক্সিকিউট করা হলো না বেরোনোর। তো এখন চিন্তা করছিলাম যে ফ্ল্যাটল্যান্ডের কোথাও ঘুরতে যাব। তো সেটাই সিফাতের সাথে প্ল্যান করছিলাম। যে সেখানে গিয়ে দেখলাম, যে শুনলাম যে আমাদের পদ্মা সেতু নাকি ওপেন হয়েছে, বাট সেখানকার যে অবস্থা দেখছি, প্রায়ই দেখছি বিভিন্ন জনের ব্লগ, এবং সেখানে বিভিন্ন কথাবার্তা, তারপর মানুষের টিটকিরি ইত্যাদি ইত্যাদি বিভিন্ন রকমের ব্যাপার স্যাপার সেখানে আছে, এবং এটা দেখে আর যেতে ইচ্ছে করে না আসলে। মানে আমার কাছে মনে হয় যে নিজেকে খুব ছোট মনে হয় যদি এরকমভাবে যেতে হয় কোথাও, আর মানুষের কথা শুনতে হয়। স্পেশালি আমাদের দেশে এখন খুব একটা ভালো চোখে অনেকেই দেখে না মোটরসাইকেলকে। খুবই দুঃখজনক একটা ব্যাপার। মানে একটা বিভাজন তৈরি হয়েছে, এটা আমি আগেও বলেছি আপনাদের ব্লগে। গাড়ি ভার্সেস মোটরসাইকেল, এরকম একটা ব্যাপার স্যাপার, খুবই লজ্জাজনক ব্যাপার। আমি বলবো না যে যারা মোটরসাইকেল চালাচ্ছেন তাদেরও যে দুর্বলতা নেই, তাদের অবশ্যই দুর্বলতা আছে চালানোতে, এবং গাড়ি যারা চালায় তাদেরও আছে। প্রত্যেকটা ভেহিকেলই কিন্তু অন্যরকম অর্ডারে চলে। আপনারা একটু তাকালেই দেখতে পাবেন রাস্তাঘাটে কোনোটাই কিন্তু ইন অর্ডার নেই, সবই এলোমেলা। রিক্সা তো মানে চলছে নিজের যেমন খুশি তেমন। তো সুতরাং কাকেই বা কি বলার আছে। যাই হোক, যেটা বললাম যে ইচ্ছে ছিল ফ্ল্যাটল্যান্ডে যাওয়ার, একটু ওই অঞ্চলে যাওয়ার, দক্ষিণ পশ্চিমাঞ্চলে যাওয়ার, ঘুরে আসার। কিন্তু সেখানে যাওয়ার মনটা উঠে যায় যখন দেখি বিভিন্ন কভারেজ, বিভিন্ন নিউজ কভারেজে যেভাবে বলা হয়। আমার মনে হয় যে কিছু মানুষ আদা জল খেয়ে লেগেছে মোটরসাইকেল যারা রাইড করে তাদের পেছনে। সবাই তো অন্যভাবে অনেকভাবেই চালায়, কারোটাই চোখে পড়ে না, জাস্ট মোটরসাইকেল চালালেই যত সমস্যা। এনিওয়েজ, এটা নিয়ে এখন আর ভাবতে চাচ্ছি না। তো সেই ঘোরার ব্যাপারে কেন এতটা মনক্ষুণ্ণ হলাম সেটা বলছি, যে ঘোরার মতো পরিবেশ কিন্তু নাই। দেখেন রাস্তায় বেরিয়ে আমি জাস্ট একটু বাইকের যে সার্ভিস সেন্টারে যাব, দেখেন কি অবস্থা। মানে আমার বাসা থেকে খুব একটা দূরে নয়, কিন্তু এরকম একটা হেকটিক এনভায়রনমেন্টের ভেতর দিয়ে যেতে হয়। মানে বেরিয়ে একটু সামনে আসলেই এরকম অবস্থা। তো যাই হোক, শহরে আর কোথায় ঘুরবো বলেন? যদি যাই লেকের কাছে, যে দেখবো যে লেকটার আশপাশে অনেক মানুষ, মানে এত মানুষ, মানে সেটা বলার মতো না, আপনি দাঁড়াবার মতো জায়গা পাবেন না। তো যাই হোক, চলে এলাম সার্ভিস সেন্টারে, এখান থেকে সার্ভিস করাবো। আর ওখান থেকে সার্ভিস করিয়ে বেরিয়ে এসেছি, আর এখন যাচ্ছি আমি আর সিফাত কিছু খেতে, এবং খেতে যাচ্ছি কোথায় চিন্তা করছি। ধানমন্ডির মাঝে অনেক জায়গায় প্ল্যান করলাম, চিন্তা করলাম কোথায় যাওয়া যায়। তো মাথায় যেটা আসলো, চিকেন খাওয়ার ইচ্ছে হলো। এই দেখেন ডাবের ময়লা কিভাবে ফেলছে। একটা ডাবওয়ালা, তিনি ডাব বিক্রি করেছেন, ডাবের যত আবর্জনা কাটা সেও রাস্তার পাশে ছুঁড়ে ফেলছেন তিনি। এইভাবেই হয় আর কি, কিছুই বলার নাই। তো যাই হোক, চিকেন খেতে ইচ্ছা করছিল, চলে যাচ্ছি চিকেনের দোকানে। KFCতে যাওয়ার ইচ্ছা আছে, আর KFC আসলে আমার কাছে মোটামুটি ভালো লাগে অন্যান্য ফ্রাইড চিকেনের থেকে। মানে এক একজনের টেস্ট এক এক রকম, মানে বিভিন্ন মানুষ বিভিন্নভাবে ডিফার করে। মানে আমার কাছে বেশ ভালো লাগে KFC। যাই হোক, KFCতে যাচ্ছি আমি আর সিফাত, আর ওখানে যে একটু চিকেন খাবো, আর তারপরে এর মাঝেই যতটুকু রাইড করা হয় রাস্তায় অতটুকুই। তো যেটা বলছিলাম, রাস্তায় রাইড করার মতো পরিবেশ কিন্তু এখন নাই ভাই। শহরের মাঝে আপনি
মোটরসাইকেল চালাবেন সেখানেও দেখছেন যে খুবই সমস্যা, ভিড় ভাট্টা খুবই অন্যরকম একটা অবস্থা। মানে আপনার ইচ্ছা করবে না যে মানে মানে আপনি বাইরে বেরিয়ে আনন্দ পাওয়ার বদলে একটু মানে এলোমেলো হয়ে যান মানসিকভাবে, সেটাই হয়ে যায় আসলে রাস্তা উঠলে। তারপরেও তো আমি আজকে দেখছি যে আজকে একটু সেই তুলনায় ফাঁকা আছে। ধানমন্ডির মেন রাস্তাটা দেখেন, এখানেও বেশ ফাঁকা আছে। আমি কিন্তু ইচ্ছা করি আর এখন আগের মতো ওরকম ফুটেজ নেই না, কারণ প্রথমত যে এই রাস্তাগুলো সব সময় দেখানো হয় আমার ব্লগে প্রায়ই থাকে। আর আমি আর সিফাত এখন বসে আছি দুইটা সুপার চার্জার বক্স নিয়ে। সিফাত আমার সাথে। সিফাত, এটা কি সুপার চার্জার বক্স না? এটা জিঞ্জার বক্স। জিঞ্জার বক্স, আচ্ছা জিঞ্জার বক্স বা চার্জার বক্স, যে কোনো একটা বক্স। এখানে যেটা বার্গার আছে আর চিকেন আছে মনে হয় না? হ্যাঁ, ফ্রাইড চিকেন আছে, ফ্রাইড চিকেন আছে আর ফ্রাইজ আছে আর কোক। আর এই হচ্ছে আমি। আর এখন আমরা খাওয়া দাওয়া করবো। আমাদের ক্ষুধা লেগে গেছে, আমরা মোটরসাইকেল সার্ভিসিংয়ে গেছিলাম, আর এখন খাওয়া দাওয়া করবো। করে বের হয়ে আপনাদের সাথে কথা হচ্ছে। খাওয়ার মধ্যে তো দেখানোর কিছু নাই। হ্যাঁ, আর বেরিয়ে এলাম KFC থেকে, আর এখন রওনা দেব বাসার দিকে। আসলে আরেকটু ঘুরতে পারতাম, কিন্তু রাস্তার যে অবস্থা, মানে কেন জানি ঘুরতে ইচ্ছে করে না। মানে যেখানে যাই গিয়ে দেখি বিশাল কেওয়াস, এবং এই কেওয়াস দেখলে তখন আর ভালো লাগে না। মনে হয় একটু ফাঁকা রাস্তা থাকতো তখন কিন্তু বেশ লাগতো। ধরেন একটা রাস্তা আপনি যদি যাচ্ছেন, যেমন আমার কাছে সেই পুরনো কক্সবাজার বেশ মনে পড়ে। আপনারা যদি একটু মনে করতে পারেন, পুরনো বলতে খুব বেশি পুরনো হওয়া লাগবে না, 2012-13 সালের দিকে কক্সবাজারের রাস্তার ঝাউবন কিন্তু তখন আরও বেশি ছিল, এবং বেশ লাগতো কিন্তু রাতের বেলা রাস্তাটা ধরে গেলে আপনারা যখন চলতেন তখন কিন্তু বেশ লাগতো। ঝাউবনের পাশ দিয়ে যে রাস্তা ছিল সেখান দিয়ে চলাফেরা করতে কিন্তু বেশ লাগতো রাতের বেলা সন্ধ্যার পরে। আমার কাছে একটা মোমেন্ট এখনও মনে পড়ে, তখন কক্সবাজার গিয়েছিলাম। একটা ছোট্ট টং দোকান ছিল, সেই টং দোকানে চা বিক্রি করছিল, চা খাচ্ছিলাম, এবং চা খেতে খেতে চার সাথে বিস্কিট ছিল, এবং সেই বিস্কিটটাও খুব ফ্রেশ। তো দোকানদারকে জিজ্ঞেস করলাম যে ভাই বিস্কিট এত ফ্রেশ কীভাবে? তো বললো যে স্যার এটার মানে মূল যে ফ্যাক্টরি সেটা হচ্ছে চিটাগংয়ে, এবং একদম মানে ফ্রেশ যেই প্রোডাক্টটা সেটা ডেলিভারি করেছে। তো বেশ মজা লাগছিল। তো যাই হোক, সেই এনভায়রনমেন্টটা খুব সুন্দর লাগছিল, ঝাউবনের মাঝে ছোট্ট একটা চা দোকান, এবং সেখানে দাঁড়িয়ে চা বিস্কিট খাচ্ছি। তো সেই ফিলটা কিন্তু এখন আর কক্সবাজার গেলে পাওয়া যায় না, কেন জানি অনেকটাই চেঞ্জড হয়ে গেছে কক্সবাজার, মানে আগের মতো লাগে না। তারপরেও মাঝে মাঝে সেই স্মৃতি হাতড়েই মনে পড়ে কক্সবাজার যাওয়ার কথা। তো চলে যেতে পারি নেক্সটে আবার রাইড করে কক্সবাজার, যদিও বেশ লং রাস্তা। মানে আমাদের এখান থেকে যেতে গেলে চিটাগং হয়ে তারপর যেতে হয়, তো বেশ লম্বা একটা রাইড দিতে হবে যদি কক্সবাজার যেতে হয়। সেই এনার্জি কতটুকু থাকবে এখন জানি না। গতবার কক্সবাজার গিয়েছিলাম রাইড করে, আপনারা দেখেছেন যে কক্সবাজার যখন গিয়েছিলাম, চিটাগং গিয়েছি, চিটাগং রাতে থেকে মানে আমরা যেদিন পৌঁছেছি ওই দিন রাতে চিটাগং ছিলাম, পরদিন সকালে রওনা দিয়েছিলাম কক্সবাজার। আর বোকার মতো কক্সবাজার রওনা দিয়েছি আমি আর সিফাত ছিলাম। আমরা রওনা দিয়েছিলাম সকাল 11টার পরে, মানে দুপুর 12টার দিকে, এবং দেখা গেছে যে যত ভিড় ভাট্টা সব পেয়েছিলাম আমরা, বাজারগুলো রাস্তার মাঝখানে ইত্যাদি ইত্যাদি। যদিও আমাদেরকে আসিফ বলেছিল যে ভাইয়া আপনারা আগে চলে যান, ভোরের দিকে চলে যান, কিন্তু সেটা আর হয় নাই। এত ক্লান্ত ছিলাম ঘোরাঘুরি করে, কেন চিটাগংয়ে ঘোরাঘুরি করছিলাম রাতের বেলা, তো টায়ার্ড হয়ে গেছিলাম। তো টায়ার্ড হয়ে যখন ফাইনালি ঘুমাই তখন দেখা যাচ্ছে সকাল হয়ে গেছে, বেশ বেলা হয়ে গেছিলো। যাই হোক, লাস্টে যখন কক্সবাজার আমরা পৌঁছাই তখন প্রায় 3টার বেশি বাজে, এরকম একটা সময়। আগেই রুম বুক করা ছিল, তো উঠে গিয়েছিলাম। তো যাই হোক, এইরকম তখন তো একটা মানে এক জায়গায় থেমে তারপরে গিয়েছিলাম। তো এইবার চিন্তা করছি এবার গেলে ডিরেক্টলি চলে যাব, আর ঢাকা থেকে একদম ডিরেক্টলি রাইড করে ইচ্ছে আছে এই কক্সবাজার যাওয়ার একটা ইচ্ছে আছে, অথবা ফ্ল্যাটল্যান্ডের কোথাও। ফ্ল্যাটল্যান্ডে কোথায় যাব সেটা ঠিক করতে পারছি না, তবে পদ্মা সেতুতে ওঠার ইচ্ছা প্রবলভাবে ছিল। কিন্তু যখন এই যে দেখি মানে এই ধরনের কথাবার্তা, কটাক্ষ ইত্যাদি ইত্যাদি, এবং মানে ওয়াও, এই রাস্তা দেখি এখন একদমই ফাঁকা, এখানে একদমই গাড়ি ঘোড়া নাই, এটা মানে অকল্পনীয় ব্যাপার। এই জায়গাটা কিন্তু বেশ বিজি থাকে।
27 নম্বর মানে পুরাতন 27 নম্বর রাস্তার এই জায়গাটা সবসময় এখানে আমি যখনই ঘুরতে যাই বেশ ভিড় থাকে, তো বেশ ফ্রি পেলাম আজকে। আর এইখানে দেখি অনেক কার্ড বসে গেছে, অনেক কার্ড। যেটা বলছিলাম যে পদ্মা সেতু পাড়ি দিয়ে ওই পারে যেতে ইচ্ছে করে, কিন্তু পদ্মা সেতু সংক্রান্ত যে ব্যাপারগুলো মানুষ বলে, মানুষ বিভিন্নভাবে বাইকারদেরকে দোষারোপ করছে এখনও। মানে এত মোটরসাইকেল যাচ্ছে সেখান দিয়ে, আপনারা দেখেন অসংখ্য মোটরসাইকেল যাচ্ছে, তার মাঝে যারা একটু হয়তো কোনো রকম ফল্ট করে ফেলছে তাদেরকে নিয়ে কথা বলাটা নগণ্য একটা ব্যাপার। আর মানুষ তো যারা দোষ করে তা করেই, তাদের জন্য টিকিট আইনানুগ ব্যবস্থা এটা থাকবেই। সেটা নিয়ে এত সিরিয়াস হবার কি আছে আমি বুঝি না। মানুষকে আপনারা একটু কি বলে সতর্ক করুন, তাদেরকে বলুন যে এটা করা উচিত না। আমি তো দেখছি যে আগের থেকে মানুষ অনেক সচেতন হয়েছে, তারা ওইভাবে এখন আর ওইভাবে চলছে না সেতুর উপর দিয়ে। তো যাই হোক, এই জিনিসটা যদি একটু নমিনাল হতো, মানুষের প্রতি একটু সহনশীল হতো, তাহলে চিন্তা করতাম ফ্ল্যাটল্যান্ডের দিকে বাইক চালিয়ে যাওয়ার। এখন তো দেখছি মানে খুব কঠিন অবস্থা। আর মানুষের মানে অগোছালো চলাফেরা, সেটাও খুব অন্যরকম লাগে। তো যাই হোক, চলে এসেছি লালমাটিয়ায়, গুড়ল আলমাটিয়াতে চলে এসেছি। আসার পরে এখন সিফাত বলছে একটা জুস কিনবে, তো সে দোকানে থামবে। তো সেখানে থেমে জুস কিনে আমরা চলে যাব আমাদের যথারীতি আড্ডায়, আমরা যে আড্ডাটা সবসময় দিই মানে, এবং সেটাই খুব ভালো লাগে, একটা নির্মল বাতাসের মাঝে বসে গল্প করা, চা খাওয়া, আড্ডা দেওয়া। যাই হোক, দেখা হবে নেক্সট ব্লগে। আজকে একটা জাস্ট ছোট ব্লগ ছিল, ইনশাআল্লাহ দেখা হবে আপনাদের সাথে নেক্সট ব্লগে। ততদিন পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অদ্ভুতের সাথে থাকবেন। টাটা।